বাবা, হাঁচি পেয়ে যায় আমার। গুড মর্নিং ফ্রেন্ডস অ্যান্ড ওয়েলকাম টু মাই চ্যানেল। আশা করবো তোমরা প্রত্যেকে খুব ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি। আর আজকে তোমাদের সঙ্গে এরকম একটা সুন্দরভাবে সেজে গুজে ভিডিও করছি, তার জন্য মনটা ভীষণ ভালো। আর আজকে আমি না অনেক দিন পর এরমভাবে শাড়ি পরেছি, দেখো তো কেমন লাগছে। শাড়িটার মানে মেঝেটার কালারটা এইটা, পাড়ের কালারটা এইটা। এই কালারের ব্লাউজ আমার ছিল, বাট ব্লাউজটা একটু গায়ে খুব রোগা হয়ে গেছে, তো তাই জন্য গায়ে একটু ছোটো হয়ে গেছে। সেই জন্য আমি একটা অরেঞ্জ ব্লাউজ পরে নিয়েছি আর শাড়িটা এইরমভাবে পরেছি আজকে। এইভাবে কেমন লাগছে আমাকে অবশ্য করে জানিও। আর আজকে এইভাবে শাড়িটা কেন পরেছি, এরকম সাজুগুজু কেন করেছি, সেটা হলো স্পেশালি এই ভিডিওটা করার জন্য। তো কেন, কী বৃত্তান্ত, সেটা তোমাদের বলছি, একটু ওয়েট করো। তো আজকে একদম একটা সুন্দর চ্যালেঞ্জ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে সাজুগুজু করে বসে পড়েছি। আর এইরকমভাবে শাড়ি পরেছি তার কারণ একদম একটা ইউনিক কারণ কি, আজকে আমি যে ভিডিওটা বানাতে চলেছি, যে চ্যালেঞ্জটা করতে চলেছি, এটাও কিন্তু ভীষণভাবে ইউনিক। মানে এতদিন যেসব চ্যালেঞ্জগুলো করেছিলাম তার মধ্যে থেকে এই চ্যালেঞ্জটা মানে আমার তো ভীষণ ভালো লেগেছে। যে দিয়েছে তাকে সত্যি থ্যাঙ্কস। বাট চ্যালেঞ্জটা করার জন্য ইনগ্রেডিয়েন্টসটা আমি একদম খুঁজে পাচ্ছিলাম না। তোমাদের আগের ভিডিওতে আমি বলেছি আমি অনেক খুঁজে ইনগ্রেডিয়েন্টসটা এনেছি, আর তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো সেই চ্যালেঞ্জটা কী চ্যালেঞ্জ। আর এটা যেহেতু একটু একদম অন্যরকম চ্যালেঞ্জ, আর এইরকম ধরনের নোজপিনগুলো যেহেতু একটু অন্য ধরনের মানুষরা পরে, মানে মতো এটা কেউ পরে না, তো সেই কারণে এটা কিন্তু একদম খুঁজে পাওয়া যাচ্ছিল না। তো আমি অনেক খুঁজে এটা এনেছি। আর দোকানদারকে যখন জিজ্ঞেস করলাম যে অন্য রকম ধরনের ডিজাইন আছে কিনা, তো উনি বললেন দেখুন এরকম তো সচরাচর সবাই পরে না, সবাই কেনেও না, তো সেই জন্য আমি বিশেষ কিছু আনি না। আর যারা পরে তারাও খুব বেশি ডিজাইন এরকম চায় না, তো সেই জন্য সেরকম ডিজাইন তোমরা পাবে না। তো মানে নেই মামার থেকে কানা মামা ভালো, তো কী করবো, তো সেই জন্য আমি এইটা নিয়ে চলে এসেছি। অবশ্যই এটা আমার মানে দেখতে তো খুব ভালোই লেগেছে, কিন্তু আমি এই ধরনের নোজপিন আগে কোনো দিন ইউজ করিনি। ও সরি, তোমাদের তো বলতে ভুলে গেছি, আজকের চ্যালেঞ্জটা হলো স্ক্রিউ টাইপ নোজপিন ওয়্যার অ্যান্ড রিমুভ। এইটাই হলো আজকের চ্যালেঞ্জ। তো জানি না এটা আদৌ আমার নাকে ঢুকবে কি ঢুকবে না, আমি কিন্তু আগে একদম ট্রাই করিনি। আর এই নাকছাবিটা দেখো, আমি কিন্তু 12 মাস এটাই পরে থাকি। তো মানে নোজপিন মানে বারবার খোলা পড়া, এটা কিন্তু আমি খুব একটা করি না। আর মানে প্রবলেম হয় আর কি, মানে পড়তে পারি না, খুলতে পারি না, নাক দিয়ে জল বেরিয়ে যায়, চোখ দিয়ে জল বেরিয়ে যায়। তো জানি না আজকে চ্যালেঞ্জটা কতদূর কি সাকসেস আমি অর্জন করতে পারবো। তো চেষ্টা করবো তোমাদের এই নোজপিনটা মানে পড়ার। তো চলো প্রথমে এই নোজপিনটা আমি খুলে নিচ্ছি। এটা কিন্তু খুব একটা আমি খুব একটা খুলি না, তো খুলে নিয়েছি। আর আজকে এরকম একটা সুন্দর চ্যালেঞ্জ করবো বলে এরকম সেজে গুজে আমি বসেছি। কারণ কি, যারা এই ধরনের নোজপিন করে তারা এইভাবে শাড়ি পরতে বেশি পছন্দ করে, তাই জন্য একটু ট্রাই করলাম। জানি খুব একটা হয়তো ভালো হয়নি, আর ব্লাউজটা তো ম্যাচিং হয়নি। তো চলো তোমাদের প্রথমে আমি দেখিয়ে দিই যে আমি কী পরছি। আচ্ছা, তোমাদের আমি কিছু একটু জিনিস আগে দেখাতে চাই। আমার না কিছু নোজপিন আছে যেগুলো খুব এক্সক্লুসিভ, আমার খুব ভালো লাগে, তো সেগুলোই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। প্রথমে দেখো, আমি যেহেতু আজ একটা মুক্তোর সেট, মুক্তোর কানের পরেছি, তো সেই জন্য আমার এর সঙ্গে সেটের দেখা একটা নোজপিন আছে, সেটা হলো এইটা। এটা হলো একটা মুক্তোর, দেখতেই পাচ্ছ। তো এটাও আমার ভীষণ ভালো লাগে। তোমাদের এটা আমি একটু পরে দেখাচ্ছি, যদিও এটা না একটু মোটা। আর তোমাদের বলে রাখি, আমার এই নাকটা বা এই কানটা না কোনো রকম ছুঁচ দিয়ে ফোটানো হয়নি। আমরা একদম গোল্ডেন রিং, সরু গোল্ডেন রিং দিয়ে অনেক ছোটো বয়সে আমার নাকটা মানে হোল করা হয়েছিল। তো সেই কারণে কিন্তু নাকের হোলটা আমার খুব ছোট, তো সেই কারণে সব রকম নোজপিন কিন্তু আমি ইউজ করতে পারি না, আমার প্রবলেম হয়। তো এটাও দেখছি আমি পরে, এই দেখো। এইটা এইগুলোর সাথে কিন্তু ম্যাচিং। কেমন লাগছে এটা পরে আমাকে অবশ্য করে জানিও। তো চলো এটাকে এবার রিমুভ করি। আরও দেখো সুন্দর সুন্দর রয়েছে, তোমাদের দেখাচ্ছি কটা। আমি ওগুলো আর পরছি না, কারণ এতগুলো আমি পরতে পারবো না। দেখো সব জড়িয়ে গেছে। এই একটা সুন্দর নোজপিন, এটা মাঝখানে খুব ট্রেন্ডে ছিল। তো এই একটা দেখো, একটু এটা ঝোলা টাইপের, দেখতে পাচ্ছ। এটাও একটা পুরো গোল্ডের, খুব সুন্দর লাগে এই নোজপিনটা। এছাড়াও আমার দেখো একটা আছে, এই দেখো 3টে পাথর দেওয়া, তো এই একটা আছে। এই দেখো, এগুলো আমি মাঝে সাথে ইউজ করি। এই দেখো, দেখছো
তো এরকম ধরনের কিছু কিছু আছে। আর একটা এক্সক্লুসিভ আছে, সেটাও তোমাদের দেখিয়ে দিই। এটা অবশ্য করে তোমাদের পরে দেখাবো আমি। এটা আমি খুব রিসেন্ট কিনেছি আর কি, আমার বোন আমাকে এটা কিনে দিয়েছে। এই দেখো, দাঁড়া এটা খুলি। এই দেখো, এটা অবশ্য মানে এটা অন্য ধরনের সিস্টেম। দেখো যা, এটা একটু অন্য ধরনের সিস্টেম। এটা কিন্তু নাকে মানে কোনো রকম হোল না থাকলেও এটা তুমি পরতে পারবে। সেটা হলো, এটা একটু বাড়িয়ে নিলাম। এই দেখো, এটা সব থেকে ইজি। কেমন লাগছে বলো? এটা একটা অক্সিডাইজের নোজপিন, আমার ভীষণ পছন্দের এটা। এই দেখো, এটার খোলার সিস্টেমটা হচ্ছে, দেখতে পাচ্ছ কি? এই দেখো, পিছন দিকটা একটা এরকম করা রয়েছে। এটাকে এইভাবে, ও মাই গড, এই দেখো, এটা এবার খুলেছি। এটা বেশ মোটা, জানি না এটা আদৌ আমার নাকে ঢুকবে কি না। এবার আমি চেষ্টা করছি, আই এম ট্রাইং। ওরে মা রে, ও তোমরা দেখতে পাবে কিনা জানি না। এই দেখো, নাকের আমার হোলটাতে আদৌ আটকাচ্ছে না, মনে হয় না গো আমি পড়তে পারবো বলে। চেষ্টা চলছে। নাকে হাত দিলে আমার এটা হয়। যাতা অবস্থা। নাক থেকে পড়তে গেলেই আমার এরকম অবস্থা হয় গো। এটা কোনো মতেই আমি ঢোকাতে পারছি না, সরি গো। ভীষণ চেষ্টা করে যাচ্ছি আমি, বাট দেখো একটুও ঢুকছে না, একটুও নয়। এটা এতটা মোটা যে ইম্পসিবল। আমার নাক দিয়ে জল বেরিয়ে গেছে, দেখো আটকে আছে। সরি গো, এটা তো ঢোকাতে পারলাম না। দেখো এরকম করে ধরেছি, ধরে এরকম চেষ্টা করে যাচ্ছি, কোনো মতেই হচ্ছে না। সরি, এটা হবে না মনে হচ্ছে। সেই জায়গায় আমার দুবার হাঁচি হয়ে গেল। যা অবস্থা। তো চলো, এইগুলো তো তোমাদের দেখাতে পারলাম, মানে এইগুলো পরে দেখাচ্ছি না, তবে একটা ইউনিক খুব সুন্দর তোমাদের জিনিস আমি পরে দেখাবো। সেটা পরতে গেলেও আমার দম বেরিয়ে যায়। সেটা হলো এইটা। এটা অ্যাকচুয়ালি আমরা যেহেতু সোনার বেনে, তো সেই জন্য আমাদের মানে বিয়ে বাড়িতে এটা কিন্তু পরাটা মাস্ট। বিয়ে, কোনো শুভ অনুষ্ঠান, কোনো অকেশানে আমাদের সদবা মানে ম্যারিড ওমেনরা এটা পরে। তো এটা পরাটাও একটা ইউনিক জিনিস। দেখো কি সুন্দর দেখতে এটা। এখানটা পুরো স্প্রিং আছে, এগুলো পুঁতি আছে, আর এগুলো বারবার আমি দেখো বিয়ের সময় পরেছিলাম, তাই জন্য লিপস্টিক লেগে গেছে। তো এটা পরার জন্য দেখো, এটা এইভাবে ওপরে এইটা দিয়ে ঢোকাতে হয়। ও মা, ঠিক আছে, হ্যাঁ এই দেখো। এবার এখান দিয়ে এটা যেটা বেরিয়েছে, এটা লাগানোটা একটু টাফ। এই দেখো, এই যে লেগে গেছে। এটাকে ভেতর দিকে এভাবে ঢুকিয়ে দিতে হয়। এটা এরকম রয়েছে, এর সঙ্গে এই এখানে একটা দেখো ছোট্ট মতো ডিজাইন করা রয়েছে, দেখছো? এরকম একটা আঁকশি আছে, এটাকে নিয়ে এইভাবে আটকে দিতে হয়। তো এইভাবে এটা আটকে থাকে, এটাকে বলে নথ। কোনো বনেদি বাড়িতে কোনো পুজো অনুষ্ঠান এসবগুলো হলে কিন্তু এগুলো পরে, আর এগুলো বেশ বড় বড় সুন্দর সুন্দর পরে। তাই জন্য দেখো ঠোঁটের কাছে থাকে বলে লিপস্টিকটা লেগে যায়, বাট মানে খাওয়ার সময় খুব প্রবলেম হয়, এরকম ধরে খেতে হয়। তোমরা আমাকে এটা পরে দেখেওছো, আমাদের বাপের বাড়ির যখন কালী পুজো হয়েছিল, রটন্তী কালী পুজো, মাঘ মাসে তো আমরা এটা পরেছিলাম বোনেরা সবাই মিলে, সাদা লাল শাড়ির সঙ্গে এরকম নথ, কানের সুন্দর করে সেজেছিলাম আমরা। তোমরা ভিডিওটা একবার চেক করতে পারো, ভীষণ ভালো লাগবে। তো এটা পরেও মানে খুব ভালো লাগে। এটাও একটা নতুন ধরনের নোজপিন বলতে পারো। তো তোমাদের তো দেওয়া ওই রকম ধরনের নোজপিনটা আমি ইউজ করতে পারলাম না। ওটা অ্যাকচুয়ালি আমাদের ইউজ করার মতো নয়, আমরা পারিও না করতে। যারা ওটা মানে পরে তারাই কিন্তু পারবে।
তো যাকে ওটা পারলাম না, বাট অনেকগুলো তোমাদের ট্রাই করে দেখালাম। এটা আমার খুব প্রিয় একটা জিনিস, খুব একটা পড়া হয় না, তো আজকে তোমাদের সঙ্গে এটা পড়ে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্য করে জানিও। আর তোমরা একটা চ্যালেঞ্জ ভিডিওর মধ্যে দুটো চ্যালেঞ্জ দেখতে পেয়ে গেলে, একটা হলো নোজপিন রিমুভ অ্যান্ড ওয়্যার ওই চ্যালেঞ্জটা, আর একটা হলো স্নিজিং চ্যালেঞ্জ। কারণ নাকছাবি পড়তে খুলতে গেলে, নাকে হাত দিলে সুড়সুড়ি লাগলে আমার এই হাঁচি এখনও আমার নাক দিয়ে জল বেরাচ্ছে, কথা বলবো কি, নাক দিয়ে জল বেরাচ্ছে এখন বলতেই পারছি না। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্য করে জানিও। আর সত্যি গো, ওই স্ক্রিউ দেওয়া নোজপিনটা পড়তে ভীষণ অসুবিধা হয়, ওটা যারা পরে হ্যাটস অফ তাদের। আমি তো মানে ঢোকাতেই পারছি না, এরকম একটা অবস্থা। তো ওটা এই চ্যালেঞ্জটা করবো বলেই কিনে আনলাম, তো ওই পয়সাটা আমার বেকার গেল, কিছু করার নেই। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই করে একটা লাইক দিয়ে দিও, আর অবশ্য করেই আমার পাশে থেকো। দেখো আজকে ওটা পড়তে পারিনি তো কী হয়েছে, খুব খারাপ লাগছে, বাট তোমাদের অন্যগুলোও তো পড়ে দেখালাম, বলো এটাও তো পড়ে দেখালাম, আমাকে কেমন লাগছে অবশ্যই করে জানিও। যদি আমাকে একটু ভালোবেসে থাকো এতদিনের মধ্যে, এতগুলো চ্যালেঞ্জ ভিডিও দেখার পরেও, তাহলে আমার চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। তোমরা এত ভালো ভালো চ্যালেঞ্জ আমাকে দিচ্ছ, সেগুলো আমি সত্যি খুব আনন্দের সহকারে অ্যাকসেপ্ট করছি, তোমাদের সামনে তুলে ধরছি। আর এই চ্যালেঞ্জ ভিডিওগুলো করতে আমার ভীষণ ভালো লাগছে। আমার ঝুলিতে এখনও অনেকগুলো চ্যালেঞ্জ ভিডিওর আইডিয়াস আছে, সব আস্তে আস্তে তোমাদের জন্য আমি করব। তাহলে আজকের মতো লাভ ইউ অল, টাটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই করে লাইক দিও, সাবস্ক্রাইব করো, অনেক বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে অবশ্যই করে ডেসক্রিপশন বক্সে একবার ঘুরে যেও, সেখানে আছে আমার ইনস্টাগ্রাম আর ফেসবুক লিঙ্ক, তো সেখানে গিয়ে তোমরা সুন্দর সুন্দর রিলস দেখতে পারো। কেমন? তাহলে আজকের মতো আসি, টাটা। আমার নাক দিয়ে এখনো জল বেড়াচ্ছে গো।